আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নূর টেলিকম টু বিডি ইউটিউব চ্যানেল থেকে। আমি নুরুজ্জামান। আজকে আরেকটি মোবাইল চলে এসেছে আমাদের সিলেট থেকে। এক ভাই পাঠাইছে মোবাইলটার ফল্ট, তো আমরা এটা আজকে খুলে দেখবো এটার কী পরিস্থিতি। ফুল ইনটেক এখনও খোলা হয়নি মোবাইলটি, মানে প্যাকেটটা খোলা হয়নি, কুরিয়ার মাধ্যমে পাঠাইছে। তো আমরা এটা আজকে খুলে দেখবো কী অবস্থা মোবাইলটির। মোবাইলটি হচ্ছে S7 ওয়ালটনের। এক টেকনিশিয়ান ভাই পাঠিয়েছে। মোবাইলটা পার্ট বাই পার্ট খোলা। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইলটা পাঠাইছে এক টেকনিশিয়ান ভাই। খুলে উনি বলছে একটু চেক দিয়ে নিতে। মোবাইলটি আমাদের এখনও অন অবস্থা নেই, এটা অলরেডি বন্ধ। তো চার্জ নেয় তো নেয় না, মানে চার্জ ছেড়ে দেয়। আমরা এটা দেখব, সাধারণত আজকে এটা রানিং করব। এটা মেবি ব্যাটারিটা বসে গেছে। ভাইয়া বললো যে সেটটা রানিং, কিন্তু টাচ ডিসপ্লে ফল্ট করে আর চার্জিংয়ের সমস্যা আছে। তো আমরা এটা আজকে দেখব ইনশাআল্লাহ, চার্জটা ওঠানোর পর কী হয় না। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে মোবাইলটি সম্পূর্ণভাবে রানিং করেছি। তো মোবাইলটি এসেছিল সিলেট থেকে, এক ভাই পাঠিয়েছিল মোবাইলটা। তো মোবাইলটা আমরা অনেকগুলি সমস্যা পেয়েছিলাম। প্রথমত হচ্ছে কি, সেটা রান হতে ছিল না, তো অনেক কষ্টের পর এটা রান করা হয়েছে মোবাইলটা। দ্বিতীয় কথা হচ্ছে, এটা টাচটা কাজ করতেছিল না। টাচটা অনেক জায়গা থেকে কাজ করে, তো করে না। তো সেক্ষেত্রে আমরা এইটা টাচটা কেটে নতুন করে আবার ওসি করে সম্পূর্ণ করলাম কাজটা। ইনশাআল্লাহ এখন আমরা এটা সম্পূর্ণভাবে ফিটিং করে আবার কুরিয়ারের মাধ্যমে এটা সিলেটে পাঠিয়ে দিব। তো সাধারণত ওয়ালটন বা আদার্স অনেক ব্র্যান্ড আছে যেগুলি টাচগুলি পেতে খুব কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা এগুলি ব্যবস্থা করে তারপর লাগিয়ে দিই, বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আসে। তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।